এই রাষ্ট্রে মিডিয়ার স্বাধীনতা থাকবে, কালোকে কালো বলার, সাদাকে সাদা বলার। সেই রাষ্ট্রে যদি যুক্তির খাতিরে ধরে নেন যে আমিও কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ আমাকে কবুল করেন, আর আমার বুকের মধ্যে যদি কোনো কালো স্পট দেখেন, আপনাদের প্রতি অনুরোধ সবার আগে আমাকে ধরবেন, কারণ এই কথাগুলো আমি বলছি। আপনারা আমার কথা স্মরণ করে দিয়ে বলবেন যে আপনি এরকম বলেছিলেন, সুতরাং আমরা আপনাকেও ছাড়ব না। আমি দিয়ে এই উদাহরণটা আমি এই কারণে দিলাম যে নিজেকে বাদ দিয়ে যে আমি যা তা চলবো আর সারা বিশ্ব সুন্দর চলবে, এটা কোনোভাবেই কোনো যুক্তিপূর্ণ কথা হলো না। এই সকল বৈষম্যের কবর রচনার জন্য সিপাহী জনতা সেদিন রাস্তায় নেমে এসেছিল। আজানের সাথে সাথে ঢাকার রাস্তা মানুষে মানুষে একাকার হয়ে গিয়েছিল। সামরিক বাহিনীর সাজোয়া যানগুলো, ট্যাঙ্কগুলো রাস্তায় নেমে এসেছিল। সেদিন মানুষ ফুলের পাপড়ি ছুঁড়ে মেরেছিল সেনাবাহিনীর সদস্যদের উপর। কেন ফুলের পাপড়ি মেরেছিল? এই কারণে মেরেছিল যে এইভাবে 24-এ এখানে আবু সাইদার মুগ্ধের কথা এসেছে। শুধু আবু সাইদ মুগ্ধ না, এরকম তো 1002-এর কাছাকাছি আমাদের প্রাণপ্রিয় যুবকরা জীবন দিয়েছে। তখন সেনাবাহিনী এইভাবে জীবন দিয়ে লড়াই করার জন্য রাস্তায় বের হয়ে এসেছিল এবং চক্রান্তকারীদের সমস্ত চক্রান্তকে তারা ব্যর্থ করে দিয়েছিল। খালেদ মুশাররফ দেশটাকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছিলেন, আর এই সিপাহী জনতা বলেছিল মুক্তিযুদ্ধে পাকিস্তানের 93,000 দুর্দর্শ সেনাদেরকে আমরা পরোয়া করিনি, তোমাদেরকেও পরোয়া করব না। আমরা তখনও লড়েছি, এখনো দেশের জন্য, জনগণের জন্য লড়ব। এই জন্য আজীবন আমরা আমাদের সেনাবাহিনীকে দেশপ্রেমিক এবং আমাদের সীমান্তের সংরক্ষক হিসাবে আমরা শ্রদ্ধা করি। আজকে বড় মনে পড়ে এই স্বাধীন বাংলাদেশে 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি কি নির্মমভাবে 57 জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করা হলো। তাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করা হলো। তার বিচার হলো না, অবিচার করা হলো। জাতি জানতেই পারল না এই দুষ্ট ষড়যন্ত্রকারী কারা ছিল। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছি নতুন করে কমিশন গঠন করা হোক এবং বিষয়গুলো জনগণের সামনে তুলে আনা হোক। তাহলে আমাদের সেনাবাহিনীর গায়ে কেউ হাত দিতে শতবার চিন্তা করবে। আমরা বিশ্বাস করি এদেশের কোনো মানুষ আমাদের সেনাবাহিনীকে খুন করতে পারে না। কারা করেছে জাতি এটা জানতে চায়। সম্মানিত বন্ধুগণ, আসুন একটা বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক, আল্লাহর বিধানের ভিত্তিতে একটি মানবিক সমাজ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, তারুণ্য সমৃদ্ধ সমাজ গড়ার জন্য আমরা হাতে হাত রেখে একসাথে কাজ করি। যেভাবে 7 তারিখ আমরা এক ছিলাম, যেভাবে আমরা 5ই আগস্ট পর্যন্ত 1 জুলাই থেকে এক ছিলাম, জাতীয় স্বার্থে দলমতের ঊর্ধ্বে উঠে আগামী দিনগুলোতেও জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকি। তাহলে ঐক্যবদ্ধ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করার দুঃসাহস কেউ করবে না। আর যদি আমরা বিভক্ত হই তাহলে আমাদের কপালে হয়তোবা বড় কোনো বিপদ অপেক্ষা করছে। আমরা সেই বিপদ থেকে আল্লাহর দরবারে আশ্রয় চাই। এই ক্ষেত্রে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে জামাত ইসলামীর যতটুকু করার আমরা সব কিছু করতে প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিশ্রুতি পালনের তৌফিক দান করুন। জীবন আমাদের একটা, আমরা বিশ্বাস করি জীবন থাকা কিংবা চলে যাওয়া আল্লাহ তাআলার ফয়সালার উপর নির্ভর করে। আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, বরঞ্চ আল্লাহর বান্দা হিসেবে বিবেক নিয়ে একটা সেকেন্ড ওই 500 বছরের চাইতে আমাদের কাছে দামি। সুতরাং প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য
আমরা আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। স্বাধীনতা সংরক্ষণের এই কাজে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, কবুল করুন। এই কাজে আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং দেশবাসীকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, ভালো কাজে সমর্থন করবেন, সহযোগিতা করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।